রংচটা পরীর রঙিন বিপদ। এক ছিল এক জাদুকরী পরীরাজ্য, নাম রংধনুপুর। এই রাজ্যে সবকিছুই রঙে ভরা, গাছের পাতা নীল, ফুলের গন্ধে গান বাজে, এমনকি মেঘগুলো রং বদলায়। সেই রাজ্যের সবচেয়ে দুষ্টু ও ভুলো মন পরী ছিল রংচটা পরী। তার নাম শুনেই বোঝা যায় ওর কাজই হলো রং লাগানো, কিন্তু ঠিক জায়গায় রং লাগানো তার একেবারেই আসে না। এক সকালে রংচটা পরী রাজপ্রাসাদের আদেশ পেল, আজ আকাশে নতুন রংধনু আঁকতে হবে, কারণ রাজা রঙেশ্বর নিজে যাচ্ছেন মেঘ উৎসবে। রংচটা পরী খুশিতে বলল, ঠিক আছে, আজ আমি এমন রংধনু আঁকব যেটা দেখে সবাই হেসে গড়াগড়ি খাবে। কিন্তু সে বুঝতেই পারেনি কথাটা আক্ষরিক অর্থেই সত্যি হবে। সে তার রঙের বোতল খুলে জাদুকাঠি ঘোরাল। রং রং চমচম রঙে ভরুক গগনধম। তারপরই ঢপাং, রংধনুতে রং লাগার বদলে রাজপ্রাসাদটাই রঙিন হয়ে গেল। রাজা হলেন সবুজ, রানী নীল, প্রহরীরা গোলাপি, আর হাতির গায়ে উঠল পোলকা ডট। রাজা চিৎকার করে বললেন, এই পরী, তুমি আমার রাজ্যকে রঙের সার্কাস বানিয়ে ফেলেছ। রংচটা পরী মুখ কাচুমাচু করে বলল, মহারাজ, একটু রোদ পড়লেই ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক তখনই বৃষ্টি নামল। বৃষ্টির জলে সব রং মিশে গিয়ে রাজ্য জুড়ে তৈরি হল রঙের বন্যা। সবাই পিচ্ছিল রঙে পিছলে পড়ছে, কেউ কারো চেহারা চিনতে পারছে না। টটো, রংচটার রঙিন বিপদ শুরু। বন্যার মাঝে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। রংগুলো জীবন্ত হয়ে উঠেছে। লাল রং হাসছে, নীল রং গান গাইছে, সবুজ রং নাচছে। রংচটা পরী ভয় পেয়ে বলল, আরে, আমি তো শুধু একটু রং লাগাতে চেয়েছিলাম, রংদের নাচ শুরু করতে বলিনি। রংগুলো একসাথে চিৎকার করে বলল, আমরা মুক্তি পেয়েছি, এখন আমরা পৃথিবী রাঙাব। আর সেখান থেকেই শুরু হলো বিপদ, কারণ রংগুলো রাজ্যের দিক হারিয়ে মানুষের জগতে ঢুকে পড়ল। রংচটা পরী রাজা রঙেশ্বরের অনুমতি না নিয়েই রংধনুর স্লাইডে চড়ে নেমে পড়ল মানুষের শহরে। সেখানে সে দেখল একটা স্কুলের বাচ্চারা আঁকছে, কিন্তু রং নেই। তখন লাল রং এসে তাদের খাতা ভর্তি করে দিল আগুনে। নীল রং পানির মতো বইছে টেবিল থেকে, আর হলুদ রং সূর্যের মতো ঝলমল করছে। সবাই মুগ্ধ হলেও শহরটা একেবারে উল্টোপাল্টা হয়ে গেল। রংগুলো মিশে গিয়ে তৈরি হলো এক বিশাল জীবন্ত রঙের দানব। রংচটা পরী তখন নিজের ভুল বুঝল। সে ফিসফিস করে বলল, রঙের সৌন্দর্য তখনই টিকে থাকে যখন তাদের সীমা জানা থাকে। তারপর নিজের জাদুকাঠি উল্টো করে ঘুরিয়ে বলল, রঙেরা ফিরে যাও যেখানে তোমাদের ঘর। মুহূর্তেই সব রং ঘূর্ণিঝড়ের মতো ঘুরে আবার রংধনুপুরে ফিরে গেল। আকাশে আবার ফুটল নতুন রংধনু, যেটা এইবার একদম ঠিকঠাক, সুষম আর সুন্দর। রাজা হেসে বললেন, রংচটা পরী, তোমার নাম বদলে দিলাম, এখন থেকে তুমি রং ঝলমলে পরী।